হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে চিকেন বল রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিকেন বল তৈরি করার জন্য এখানে আমি চিকেন কিমা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মটরশুঁটি বাটা, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা এবং ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে বলগুলো আর ভেঙে যাবে না। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া বা ময়দাও ব্যবহার করতে পারেন। এভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন বল তৈরি করে নিব। এবার এই চিকেন বলগুলোকে স্টিমার ছাড়াই পানিতে ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। যাদের স্টিমার আছে তারা চাইলে স্টিমারের সাহায্যে চিকেন বলগুলো স্টিম করে নিতে পারেন। তবে আমি স্টিমার ছাড়াই পানির মধ্যে 10 মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাল করে নিয়েছি। দেখুন এগুলো হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এগুলোকে আমি আইস পানির মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। দেখুন চিকেন বলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই চিকেন বলগুলো ফ্রোজেন করতে চাইলে ঠিক এই পর্যায়ে ফ্রোজেন করে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এবার এই চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এই চিকেন বলগুলো এবার আমি ভেজে নিব। এভাবে আমি উল্টে পাল্টে হালকা লালচে কালার করে চিকেন বলগুলো ভেজে নিচ্ছি। দেখুন চিকেন বলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে এই চিকেন বলগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন বলগুলো এভাবেও সার্ভ করে নিতে পারেন। আবার চাইলে সিপির মতো করেও সার্ভ করে নিতে পারেন। সেক্ষেত্রে এইরকম একটা স্টিক নিয়ে একটা একটা করে চিকেন বলগুলো গেঁথে নিতে হবে। দেখুন এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে চিকেন বল রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।